হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। ওয়ানপ্লাস আমাদের মাঝে তাদের দুর্দান্ত একটি ফোন অফিসিয়ালভাবে খুবই তাড়াতাড়ি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে। এই ফোনটি হলো ওয়ানপ্লাস নট N20 5G। আর এই ফোনটি নিয়ে তো আপনাদের মাঝে তুমুল আগ্রহ, কারণ এই ফোনটিতে কম দামে দেওয়া হয়েছে সব থেকে দুর্দান্ত স্পেসিফিকেশন। আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেব এই ফোনটি কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হবে এবং এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে কত দামে লঞ্চ হতে পারে, আর এই ফোনটি লঞ্চ হলে আপনি কোথা থেকে কিনতে পারবেন। সো এই ফোনটি সম্পর্কে ফুল ডিটেল জানতে হলে আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। বিশেষ করে যারা ওয়ানপ্লাস লাভার আছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমেই আসা যাক এই ফোনটির বক্স কন্টেন্টে। এই ফোনটির বক্সটি খুললেই আপনি পেয়ে যাবেন কিছু ইউজার মেনু, সাথে পেয়ে যাবেন সিম ইজেক্টর পিন এবং ফোনটি পেয়ে যাবেন। আর ফোনটির বক্সে পেয়ে যাবেন 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার এবং সাথে পেয়ে যাবেন টাইপ সি কেবল। তবে এই ফোনটির বক্স কন্টেন্টে কোনো ব্যাক কভার দেওয়া হয়নি, তবে যদি ব্যাক কভার থাকতো তাহলে আরেকটু বেটার হতো। এবার আসা যাক এই ফোনটির লুকো ডিজাইনে। এই ফোনটির ব্যাক প্যানেলটি প্লাস্টিকের, তবে এখানে গ্লোসি ফিনিশ দেওয়ার কারণে এই ফোনটির ব্যাক প্যানেলটি দেখতে দুর্দান্ত লাগছে। আর এই ফোনটির ব্যাক প্যানেলে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ। তবে এই ফোনটির বডি ফ্রেমটিও কিন্তু প্লাস্টিকের, আর এর নিচের দিকে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি এবং স্পিকার। তবে ভালো ব্যাপার হলো এখানে দেওয়া হচ্ছে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। আর এই ফোনটির সামনে দেওয়া হচ্ছে গ্লাসের প্রোটেকশন, আর এই ডিসপ্লেটি হলো একটি লেফট পাঞ্চল কাটিং ডিসপ্লে। সো এই ফোনটির লুকো ডিজাইন কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটির ডিসপ্লেটির সাইজ হলো 6.4 ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে। আর এই ডিসপ্লেতে দেওয়া হয়েছে গ্লাসের প্রোটেকশন, আর এই ডিসপ্লেটি হলো অলওয়েজ অন ডিসপ্লে। তবে এখানে কোনো হাই রিফ্রেশ দেওয়া হয়নি। আর এই ডিসপ্লেটির পিপিআই ডেন্সিটি হলো 409, যার ফলে এই ডিসপ্লেটি আপনি ডিরেক্ট সানলাইটেও দুর্দান্তভাবে ইউজ করতে পারবেন। এখানে তেমন কোনো ব্রাইটনেসের ঘাটতি পাবেন না। এবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেটআপে। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হচ্ছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 64 মেগাপিক্সেলের, সাথে দেওয়া হচ্ছে একটি 2 মেগাপিক্সেলের ম্যাক্রো আর 2 মেগাপিক্সেলের ডিপ সেন্সর। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো মানেরই ফটোগ্রাফি তুলতে পারবেন বাজেট বিবেচনায়। আর এখানে দেওয়া হচ্ছে একটি 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়েও আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে এখানেও ভালোই সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ার জন্য দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের 695 5G প্রসেসরটি। এই প্রসেসরটি একটি 6 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসফল্ট 9-এর মতো বড় বড় গেমগুলো আপনি ভালোই স্মুথলি প্লে করতে পারবেন, সাথে ভালো মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স পাবেন। আর এই ফোনটিতে আউট অফ দ্য বক্স দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড 11, এর ব্যাকএন্ডে দেওয়া হয়েছে অক্সিজেন 11। তবে এই ফোনটিতে সিকিউরিটির জন্য পেয়ে যাবেন ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর। আর এই সেন্সরটি কিন্তু ভালোই ফাস্ট হতে যাচ্ছে, এবং এখানে ব্যাটারির জন্য দেওয়া হয়েছে 4500 mAh একটি ব্যাটারি, সাথে পেয়ে যাবেন 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর এই ফোনটিতে দেওয়া হয়েছে LPDDR4X র্যাম, সাথে দেওয়া হয়েছে UFS 2.2 স্টোরেজ, যার ফলে এই ফোনটি র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টটি কিন্তু মোটামুটি ভালোই ফাস্ট হতে যাচ্ছে। এবং এই ফোনটির ভালো ব্যাপার হলো এই ফোনটিতে থাকছে এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট, যার ফলে আপনি চাইলেই আপনার ইচ্ছামতো স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। আর এই ফোনটি শুধু একটি র্যাম ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ হবে 6128GB, এবং একটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে ব্লু। এবারে জানিয়ে দেব এই ফোনটি কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে কত দামে লঞ্চ হতে পারে। এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে এবছরের শেষে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে অফিসিয়ালভাবে লঞ্চ হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। আর এই ফোনটি কিন্তু অলরেডি গ্লোবাল মার্কেটে লঞ্চ হয়ে গেছে। তবে এই ফোনটি যখন বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ করবে ওয়ানপ্লাস, তখন এখানে কিছু চেঞ্জেস নিয়ে আসতে পারে ওয়ানপ্লাস। এখানে কস্ট কাটিংয়ের জন্য এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর না দিয়ে এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও দিতে পারে। আর এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হলে এর দাম হবে ইন্ডিয়ান মার্কেটে 20,000 রুপির আশেপাশে,
এবং বাংলাদেশে অফিসিয়ালভাবে 30,000 টাকার আশেপাশে পাওয়া যাবে। তবে এই ফোনটি তখন বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়ালভাবে আপনি 25,000 টাকার আশেপাশেই পেয়ে যাবেন। এই ছিল OnePlus Nord N20 5G এই ফোনটির ছোটোখাটো একটি রিভিউ। আই হোপ ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।